2008 সালে চায়নার বেইজিংয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছিল সামার অলিম্পিক্স ইভেন্ট। অনেক বছরের চেষ্টার পর চায়না প্রথমবারের মতো হোস্ট নেশন হিসেবে অর্গানাইজ করতে যাচ্ছিল ইভেন্টটি। ঠিক এই কারণে চায়না এই ইভেন্টটিকে সবথেকে সুন্দরভাবে পরিচালনা করার লক্ষ্যে প্রস্তুতিও নিয়েছিল। ইভেন্টটির জন্য $40 বিলিয়ন অর্থাৎ 3,800 কোটি টাকা ব্যয় করেছিল চায়না। সুন্দর সুন্দর নতুন স্টেডিয়াম, নতুন এয়ারপোর্ট এবং পাবলিক বাসের পিছনে এ সকল অর্থ ব্যয় করেছিল তারা। সকল প্রস্তুতি যখন শেষ, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা এবং দর্শকরা যখন অপেক্ষা করছিল ইভেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য, ঠিক তখনই একটি বড় সমস্যা দেখা দেয়। চায়না মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট ইভেন্টটির অর্গানাইজদের ভারী বৃষ্টির দুঃসংবাদটি দেয় এবং ভারী বৃষ্টির কারণে ইভেন্টটি বন্ধ করতে হতো সেটা তারা জানায়। কারণ যেই স্টেডিয়ামে এই ইভেন্টটি উদ্বোধন হওয়ার কথা ছিল সেটি ছিল বেইজিং ন্যাশনাল স্টেডিয়াম, যেটি একটি ওপেন স্টেডিয়াম। এত বড় আয়োজন এবং পরিশ্রম মাত্র 1 ঘন্টার বৃষ্টির কারণে নষ্ট হতে যাচ্ছিল, এটা সবারই জানার ছিল। সবাই যখন বৃষ্টি নিয়ে চিন্তায় পড়ে যায়, তখন চাইনিজ গভর্নমেন্ট একটি অসাধারণ সমাধান বের করে, যেটি ছিল ক্লাউড সিডিং। এর ফলে বৃষ্টিও হবে কিন্তু বেইজিংয়ের স্টেডিয়াম পানিতে ভিজবে না এবং ইভেন্টটিও সফলভাবে হবে। অতএব পর ইভেন্টটির দিন যখন কালো মেঘে আকাশ পূর্ণ হতে থাকে, তারা ক্লাউড সিডিং করে ঘন কালো মেঘ আকাশ থেকে সরিয়ে দেয় এবং পার্শ্ববর্তী শহরে বর্ষণ করায়, যার ফলে ইভেন্টের সময় স্টেডিয়ামের উপর আকাশ ছিল একদমই মেঘশূন্য ও পরিষ্কার। অর্থাৎ ক্লাউড সিডিং এমন একটি পদ্ধতি যেটি ব্যবহার করে পৃথিবীর যে কোনো স্থানে বৃষ্টি আনা সম্ভব। কিন্তু আসল ব্যাপার হলো এই ক্লাউড সিডিং এর টেকনোলজি কিভাবে কাজ করে, এবং আমরা মানুষ এখন এতটাই অ্যাডভান্স হয়েছে যে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় বৃষ্টিও আনতে পারি। কিন্তু এখন জানার ব্যাপার হলো বৃষ্টি আসলে হয় কিভাবে। বৃষ্টি হওয়ার পিছনে বড় ভূমিকা রাখে সূর্য। সূর্যের রশ্মিতে সমুদ্রের পানি বাষ্পিত হয়ে গ্যাসের কণায় রূপান্তরিত হয়ে আকাশে চলে যায়। আকাশে চলে যেতেই গ্যাসের কণাগুলো ঠান্ডা হয়ে আবারও পানির কণায় রূপান্তরিত হয়। আকাশে বিদ্যমান এই পানির কণা একে অপরের সাথে মিশ্রিত হয় না, কারণ এই পানির কণাগুলো একদম বিশুদ্ধ হওয়ায় এদের মধ্যে কোনো সংযোগ থাকে না। যখন এই পানির কণাগুলো ধোঁয়া বা ধুলোর সংস্পর্শে আসে, তখন এই পানির কণাগুলো একত্রে মিলিত হয়ে বড় পানির কণায় রূপান্তরিত হয় এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ বল বা গ্র্যাভিটির কারণে আকাশ থেকে নিচে পড়ে, যা আমরা বৃষ্টি হিসেবে দেখি। এটা তো ছিল প্রাকৃতিক বৃষ্টি হওয়ার নিয়ম, কিন্তু ক্লাউড সিডিং এর মাধ্যমে বৃষ্টি কিভাবে আনা হয়? ক্লাউড সিডিং টেকনোলজি প্রথমবার 1986 সালে আমেরিকান কেমিস্ট ভিনসেন্ট শেফার উদ্বোধন করেন এবং সিলভার আয়োডিন নামের একটি কম্পাউন্ডকে আকাশে মেঘের উপরে স্প্রে করা হয়। এই স্প্রে করার মাধ্যমে আকাশে থাকা মেঘের রূপে থাকা পানির কণাগুলো একে অপরের সাথে মিলিত হয়ে যায় এবং বৃষ্টি রূপে নিচে পড়ে। আর এই বৃষ্টিকে বলা হয় আর্টিফিশিয়াল রেইন বা ক্লাউড সিডিং এর মাধ্যমে তৈরি করা বৃষ্টি। বর্তমান সময়ে দুবাই পৃথিবীর সবথেকে অ্যাডভান্স এবং ব্যয়বহুল শহর, কিন্তু দুবাইতে যেহেতু বৃষ্টি হয় না, তাই সেখানে এক ফোঁটা পানিও অতি মূল্যবান। বছরে মাত্র 8 থেকে 10 বারই দুবাইতে বৃষ্টি হয়। দুবাই শহর সমুদ্রের কোল ঘেঁষে বেড়ে ওঠা শহর, তবুও আমরা জানি সমুদ্রের নোনা পানি পানের অযোগ্য। তাই সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, দুবাই পানযোগ্য মিষ্টি পানি পায় কই থেকে? দুবাই ডিসলাইনেশন প্ল্যান্টের মাধ্যমে সমুদ্রের নোনতা পানি থেকে লবণ আলাদা করে পানযোগ্য করে, কিন্তু এটা কোনো সহজ ব্যাপার না। দিনরাত পানি তৈরিকারী এই প্ল্যান্ট অতিরিক্ত মাত্রায় বৈদ্যুতিক শক্তি অপচয় করে। দুবাইতে 1000 লিটার পানি বিশুদ্ধকরণে প্রায় 6000 টাকা খরচ হয়। এত ব্যয়বহুল উপায়ে পানি তোলা এবং অল্প সময় ভিখারি হওয়া একই কথা। এজন্য দুবাই ক্লাউড সিডিং এর মাধ্যমে পানি সংরক্ষণ করে। দুবাইতে মরুভূমির পাহাড়ে বড় পানির ড্যাম বানানো হয়েছে, যেখানে দুবাই তাদের খাওয়ার পানির জন্য ক্লাউড সিডিং করে। অর্থাৎ সেখানে যখন বৃষ্টি হয়, পানি ড্যামের মধ্যে সংরক্ষিত হতে থাকে, যা শুধু দুবাই খাওয়ার কাজেই না, বিদ্যুৎ উৎপাদন কাজেও ব্যবহার করে থাকে। যেখানে সমুদ্র থেকে পানি বিশুদ্ধ করে দুবাইকে 1000 লিটার পানি উৎপাদনে খরচ করতে হতো 6000 টাকা, সেখানে ক্লাউড সিডিং এর মাধ্যমে একই সংখ্যক লিটার পানি উৎপাদনে খরচ হয় দুবাইয়ের মাত্র 80 টাকা। অর্থাৎ এক ঢিলে দুই পাখি। তবে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে এর মন কাজ কতটা যুক্তিসঙ্গত আপনারা অবশ্যই জানাবেন। বাংলা কোয়েস্টের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভরপুর লাইক এবং শেয়ার করবেন, এবং ক্লাউড সিডিং এর ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে অন্য একটি সুন্দর ভিডিওতে। ধন্যবাদ।